ওয়েলকাম টু মাই চ্যানেল টেকনিক্যাল ইনফরমেশান। আজকে যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো হ্যাভেলসের hd2223 হেয়ার ড্রায়ার। এটার যা যা ফিচার্স আর মডেল, ওয়ারেন্টি, কেমনভাবে ইউজ করবেন সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। এটা যেটা বক্সে মেনশান আছে, হেয়ার ড্রায়ার নাও স্টাইল ইট ওয়েল ইউ ড্রাই ইট। 2 ইয়ার্সের গ্যারান্টি রয়েছে। গ্যারান্টি মিনস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এনি প্রবলেম 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এর সাথে এখানে রয়েছে 3 স্পিড টেম্পারেচার কন্ট্রোলার রয়েছে, এই বক্সেই মেনশান করা রয়েছে। এবং বক্সে এটাও মেনশান করা আছে হোম সার্ভিস আছে। এমআরপি যেটা আছে 1645, যেটার মার্কেট সেলিং প্রাইস, যেটা আপনি অনলাইন অ্যামাজন বা ফ্লিপকার্টে পেয়ে যাবেন মোটামুটি 999 থেকে 1200 টাকার মধ্যে। বাদ বাকি আরও কিছু জিনিস বক্সে মেনশান আছে, বাট এগুলো তেমন কিছু দরকার নেই, ফটাফট আনবক্সিং করে ফেলি। এর পেছনে যেগুলো রয়েছে ওগুলো একবার দেখিয়ে দিই। সেগুলো হলো পেছনে এখানে আপনার টেম্পারেচার প্রোটেকশন রয়েছে, ওভার হিটিংয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা ফোল্ড করতে পারবেন, ফোল্ডেবল আছে। এটা কোথাও ট্রাভেলিংয়ের জন্য ক্যারি করার জন্য খুবই স্মল জায়গার মধ্যে চলে আসবে। এটা ইজি টু ক্যারি আছে। একটা হ্যাঙ্গারও দেওয়া রয়েছে, এটা আপনি কোথাও হ্যাঙ্গিংও করতে পারবেন। পেছনটা হানিকম রয়েছে, যার জন্য কুলিংটা অনেক বেটার হবে। বাদ বাকি এখানে সবই দেওয়া রয়েছে, মেনশানও করা আছে। আমি একবার এটাকে খুলে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে এরকম একটা যেটা ওয়ারেন্টি কার্ড কাম ম্যানুয়াল রয়েছে, ইউজার ম্যানুয়াল, যেটা আপনি ওয়ারেন্টি কার্ড কাম ম্যানুয়াল ইউজেসগুলো লেখা রয়েছে। এটা অত ইম্পর্টেন্ট না, এটা রেখে দিচ্ছি আমি। বাদ বাকি ফিচার্সগুলো আপনাকে একবার দেখিয়ে দিই, যেগুলো আর কী কী ফিচার্স এর মধ্যে আছে এবং কিভাবে ইউজ করবেন, হাউ টু ইউজ, ওটাও একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা ফোল্ড করা রয়েছে, খুবই অল্প স্পেসের মধ্যে এটা চলে আসে। এরকম ফোল্ড করা রয়েছে। এটা ফোল্ডটাকে খুলে নিলেই, এটা যখন ইউজ করবেন তখন ফোল্ডটাকে খুলে নেবেন, নিলেই এরকম স্ট্রেট হয়ে যাবে। সামনের দিকে মাথায় একটা ক্লিপ লাগানোই রয়েছে, ওটা ফিক্সড আছে যাতে এয়ার ফ্লোটা অনেক বেটার হয় ওর জন্য। আরেকটা জিনিস আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে সুইচটা, এখানে দেখুন 3টে অপশান রয়েছে। 0 যেটা রয়েছে ওটা অফ আছে। ফার্স্ট যেটা অপশান রয়েছে ওটা কোল্ড আছে, যেটা কোল্ড বলতে এখানে যেটা বোঝাচ্ছে ওটা একটু বলে দিই, ওটা হলো রুম টেম্পারেচার। আপনার রুমে যে টেম্পারেচার রয়েছে ওই রুম টেম্পারেচার। সেকেন্ড যেটা আছে ওয়ার্ম আছে, তারপরেরটা যেটা আছে হট আছে। এই 3টে টেম্পারেচার পাবেন। ওয়ার্ম বলতে যেটা বোঝাচ্ছে হালকা উষ্ণ গরম, যেটা ওটার জন্য। আর যেটা হট আছে ওটা একদম হাই হিট আপনাকে প্রোভাইড করবে। নর্মাল প্লাগে আপনি ইউজ করতে পারবেন এটা। যেটা রুম টেম্পারেচারটা এই কারণেই দেওয়া থাকে হেয়ার ড্রায়ার, যাতে হেয়ারটা ড্যামেজ কম হয়, এর জন্যই কোল্ড মোডটা দেওয়া থাকে। এরকম টাইপের আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক অ্যান্ড শেয়ার করে দিন ভিডিওটাকে।